জীবনে এমন কিছু মুহূর্ত আসে, সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না। অথচ আপন মানুষদের দিকে তাকিয়ে থাকলেও তারা ফিরিয়ে দেয়, কিন্তু সৃষ্টিকর্তা কখনো ফিরিয়ে দেন না। তিনি একভাবে না একভাবে পরিপূর্ণ করে দেন, বদলে দেন পরিস্থিতি, সময়, সবই স্বাভাবিক করে দেন। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।